দেশ বিদেশের বাছাই করা খবর নিয়ে সর্বদাই সত্য সন্ধানী ই নিউজ ভারত। নমস্কার, ই নিউজ ভারতে আপনাদের সকলকে স্বাগত। শুরু করছি ওয়েদার আপডেট। সোমবার ও মঙ্গলবার ফের বৃষ্টি বাড়বে দক্ষিণবঙ্গে। কলকাতা সহ গোটা দক্ষিণবঙ্গ জুড়ে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা থাকছে। দক্ষিণবঙ্গের পুরুলিয়া, পূর্ব পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া, উত্তর চব্বিশ পরগনায় ভারী বৃষ্টির পূর্বাভাস। আজ থেকে দক্ষিণবঙ্গ এবং উত্তরবঙ্গে বৃষ্টি বাড়বে। বুধবার পর্যন্ত এমনটাই সম্ভাবনা। বৃহস্পতিবার থেকে বৃষ্টির পরিমাণ কিছুটা কমতে পারে। সেই সঙ্গে বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ বেশি থাকায় আর্দ্রতাজনিত অস্বস্তি চরমে থাকবে বলে জানিয়েছে হাওয়া অফিস। মঙ্গলবার নদিয়া, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব বর্ধমান, বাঁকুড়া এবং পুরুলিয়া জেলায় ভারী বৃষ্টির পূর্বাভাস। কলকাতায় আগামী 3 দিন বৃষ্টির পরিমাণ বাড়বে বলেই পূর্বাভাসে জানিয়েছে হাওয়া অফিস। কলকাতায় আজ সোমবার থেকে ফের মেঘলা আকাশ, বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ 100%। আজ সোমবার এবং আগামীকাল মঙ্গলবার বৃষ্টি বাড়বে। মৌসুমী অক্ষরেখা সক্রিয় থাকায় রাজ্য জুড়ে বিক্ষিপ্ত হবে হালকা থেকে মাঝারি বৃষ্টি চলবে। আজ কলকাতায় সারাদিন মেঘলা আকাশ। আজ কলকাতা ও তার পার্শ্ববর্তী অঞ্চলে দিনের সর্বোচ্চ তাপমাত্রা 30 ডিগ্রি সেলসিয়াস, সর্বনিম্ন 27 ডিগ্রি সেলসিয়াস। বাতাসে আপেক্ষিক আর্দ্রতার সর্বোচ্চ পরিমাণ 100%, সর্বনিম্ন 83%, অনুভূত তাপমাত্রা 38 ডিগ্রি সেলসিয়াস। আজকের বৃষ্টিপাতের পরিমাণ 26.5 মিলিমিটার। ব্যুরো রিপোর্ট, ই নিউজ ভারত।